a tractor BD. হাজির হলাম। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকের গাড়িটি হচ্ছে কেস 55 হর্স পাওয়ার ইলেকট্রিক্যাল পাম্প পাওয়ার স্টারিং গাড়ি। আপনারা যারা নিউ হল্যান্ড গাড়ি খুঁজতেছেন তারাও গাড়িটি দেখতে পারেন। গাড়ির মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার শুধু টলিতে চালানোর কারণে, শুধু টায়ারের বড় চাকার টায়ারটা একটু ক্ষয় হওয়ার কারণে রিসেলিং চাকা লাগানো হয়েছে, হাল চাষ করা হয় নাই, যে কারণে ইঞ্জিন এখনও খুব পারফেক্ট অবস্থায় আছে। এখানে ইঞ্জিনে কোথাও কোনো ধরনের খোলা পড়ে নাই। আপনার ফুয়েল পাম্প এখনও কাজ করানো হয়নি, সব ইনটেক অবস্থায় আছে, শোরুম কন্ডিশন বরাবর। শোরুম কন্ডিশনে যেমন ছিল এখনও ওরকমই আছে। আপনারা ঘটনাস্থলে গিয়ে চালাইয়ে দেখে শুনে তারপরে গাড়ি নিতে পারবেন। আর আমি স্ক্রিনে যোগাযোগের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে গাড়িটি দেখে আসতে পারেন। আপনাদের গাড়িটি দেখতে হলে আসতে হবে বগুড়া জেলার নওগাঁ থানায়, নওগাঁর আশেপাশে আছে। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। বাংলাদেশ একটি ছোট দেশ, আপনারা ইচ্ছা করলে 10-15 হাজার টাকা হলে বাংলাদেশে এই প্রান্ত থেকে প্রান্ত গাড়ি নেওয়া যায়। গাড়িটি মোটামুটি আমার দিক থেকে বেস্ট গাড়ি। চাষের ক্ষেত্রে বলেন, কেয়ারিংয়ের ক্ষেত্রে বলেন, অনেক পারফেক্ট গাড়ি। 16 সাইজ টায়ার। আপনার কারেন্ট পাম্প হওয়ার কারণে ইঞ্জিনের খুব শক্তি থাকার কারণে অনেক সময় কাদামাটিতে অনেক গাড়ি চলতে পারে না। আপনারা কেস গাড়ি অনায়াসে চালাতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে থাকুন। গাড়িটি একবারে মোটামুটি 17 সালের শেষের মডেল। 17 সাল হলেও আপনারা দেখলে বুঝতে পারবেন যে না, আসলে 20 সালের গাড়ি। গাড়ির কালার এত সুন্দর অবস্থায় আছে। গাড়ি শুধু টলিতে চালার কারণে অবস্থা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার গাড়িটি চাইলে নিতে পারেন। গাড়িটির মূল্য চাওয়া হয়েছে 3,50,000 টাকা। আপনারা চাইলে গাড়িটি দেখে চালাই শুনে নিতে পারেন। হালকা কিছু দামাদামির অপশন আছে, খুব বেশি নেই, হালকা কিছু দামাদামির অপশন থাকতে পারে। মালিকের সাথে কথা বলে আপনারা নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করুন। একটি শেয়ারের মাধ্যমে কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে আপনার ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। যে কোনো সময় আপনার পছন্দের গাড়ি ভিডিও পেয়ে যেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।